আমরা যে নোভা ফ্যানটা নিয়ে আসছি একেবারে দেখেন সম্পূর্ণ নতুন একেবারে ফিচার নিয়ে অনেকগুলো ফিচার থাকবে প্লাস আপনার 5টা কিন্তু পাখা থাকবে দেখেন। আপনার যেটা হবে আপনি কিন্তু রিমোটের মাধ্যমে অপারেট করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা রিমোটের মাধ্যমে অপারেট করতে পারবেন এবং দেখবেন অনেকগুলো ফিচার দেওয়া আছে। আপনি স্পিড কমাতে বাড়াতে পারবেন, মুভিং করতে পারবেন। অন্যান্য ফ্যানগুলো কি করতে হয় উপর থেকে মুভ করতে হয়, এটা কিছুদিন পরে নষ্ট হয়ে যায়, বাট এটা এখান থেকে দেওয়া আছে একেবারে সব। এবং আরেকটা রয়েছে দেখেন স্লিপ মোড আছে, নরমাল মোড আছে, ন্যাচারাল মোড আছে। একেবারে সব থেকে কম ওয়াটের হবে কিন্তু বাতাস হবে দেখবেন তুফানের মতো বাতাস হবে। মাশাআল্লাহ অনেক ঠান্ডা, সত্যি কথা যেটা। এটা মাত্র 50 ওয়াটের হবে, মাত্র 50 ওয়াটের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি দীপ্তি স্প্রেম থেকে দীপ্তি বলছি। দীপ্তি স্প্রেম আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ফ্যানের কালেকশন নিয়ে এসেছি এবং এই সম্পর্কে আমাদের ডিটেইলস বলবে মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? জি ভালো আছি, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো ফ্যানের কালেকশন দেখবো, এটা কি ব্র্যান্ডের থাকছে সেটা বলেন। এই ফ্যানটা থাকবে সম্পূর্ণ আপনার নোভা ব্র্যান্ড। নোভা ব্র্যান্ডের থাকবে এবং সম্পূর্ণ লেটেস্ট কিছু ফিচার নিয়ে চলে আসছে এই ফ্যানগুলো। এখন যেহেতু হেভি গরম পড়তেছে, আমরা উপরে সিলিং ফ্যান ইউজ করি। সিলিং ফ্যানের বাতাসটা কিন্তু এত ঠান্ডা হয় না, কারণ উপরে ছাদটা অনেক সময় গরম থাকে। হ্যাঁ, গরমটা টেনে আনে এবং বাতাসটা আমাদের শরীরে লাগে বাস গরম গরম। বাট আমরা যে নোভা ফ্যানটা নিয়ে আসছি একেবারে দেখেন সম্পূর্ণ নতুন একেবারে ফিচার নিয়ে অনেকগুলো ফিচার থাকবে প্লাস আপনার 5টা কিন্তু পাখা থাকবে দেখেন, 5টা পাখা থাকবে। আচ্ছা আচ্ছা, এটা কি রিচার্জেবল না? এটা রিচার্জেবল না, সম্পূর্ণ এসি ফ্যান। এখন কিন্তু বাংলাদেশে আগের মতো অতটা বিদ্যুৎ যায় না, আপনি এসি ফ্যানও নিতে পারেন। আপনার এসি ফ্যান সম্পূর্ণ আপনার কারেন্টে চলবে। এটা হচ্ছে কারেন্টে চলবে, এটা কিন্তু রিচার্জেবল ফ্যান না। ওকে, এটা কত ইঞ্চি আছে ভাই? এটা হবে 16 ইঞ্চি। 16 ইঞ্চি। আচ্ছা, ফিচারগুলো যদি একটু বলতেন। ফিচারগুলো বলবো, এটা হলো আপনার 3টা স্পিড মোডে চলবে। 1 2 3 3টে স্পিড মোডে চলবে। আপনি দেখেন আমার পিছনে কিছু ফ্যান আছে, এগুলো কিন্তু চলতেছে এবং হিউজ পরিমাণে বাতাস কিন্তু দেখেন, অনেক বাতাস, পরিমাণে ঠান্ডা বাতাস। প্রথমে আপনার যেটা হবে আপনি কিন্তু রিমোটের মাধ্যমে অপারেট করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা রিমোটের মাধ্যমে অপারেট করতে পারবেন এবং দেখবেন অনেকগুলো ফিচার দেওয়া আছে। আপনি স্পিড কমাতে বাড়াতে পারবেন, মুভিং করতে পারবেন। অন্যান্য ফ্যানগুলো কি করতে হয় উপর থেকে মুভ করতে হয়, এটা কিছুদিন পরে নষ্ট হয়ে যায়, বাট এটা এখান থেকে দেওয়া আছে একেবারে সম্পূর্ণ, যেটা আপনার সহজে নষ্ট হবে না। টাইমার সিস্টেমটা আছে দেখেন, টাইমার সিস্টেম আছে প্লাস অনেকগুলো মুড করে আপনি ইউজ করতে পারবেন। এবং আরেকটা রয়েছে দেখেন স্লিপ মোড আছে, নরমাল মোড আছে, ন্যাচারাল মোড আছে। রাতে যখন ঘুমাবেন স্লিপ মোডে, আমরা দিনের বেলা যখন ইউজ করব তখন নরমাল, অথবা আপনি যদি আরো ন্যাচারাল চান সেখানে ন্যাচারাল মোডও আছে দেওয়া। এটা আপনি মুড চেঞ্জ করে ইউজ করতে পারবেন 3টা মোডে। এবং টাইমার দেওয়া আছে, আপনি দেখেন সর্বোচ্চ 10 ঘন্টা পর্যন্ত টাইমার দেওয়া আছে। এই 10 ঘন্টা পর অটোমেটিক এই ফ্যানটা অফ হয়ে যাবে। আপনার নিজে থেকে উঠে কোনো ফ্যান অফ করা লাগবে না, এসির মতো আর কি, একেবারে এসির মতো টাইম দিয়ে আপনারা কিন্তু এটা রাখতে পারেন। আমরা যখন স্লিপ মোডে দেই, ঘুমানোর আগে স্লিপ মোডে দেই, অনেকগুলো মুড আছে। এবং আর একেবারে আপনার নোভা ব্র্যান্ডের নিয়ে আসছে, একেবারে নোভা ফ্যানের মডেলটা হবে আপনার দেখেন NB3064। আচ্ছা, এটা হচ্ছে মডেল নাম্বার, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন। ভাই এটা কত ওয়াটের ফ্যান? এটা একেবারে সবথেকে কম ওয়াটের হবে কিন্তু বাতাস হবে দেখবেন তুফানের মতো বাতাস হবে। মাশাআল্লাহ অনেক ঠান্ডা, সত্যি কথা যেটা। এটা মাত্র 50 ওয়াটের হবে, মাত্র 50 ওয়াটের। এক মাস যদি আপনি 24 ঘন্টা করে যদি 30 দিন ইউজ করেন, মাত্র বিল আসবে কত 80 থেকে 100 টাকা সর্বোচ্চ। আচ্ছা ভাই, তাহলে আমরা একটু প্যাকেটটাই ডাইরেক্ট দর্শকদের দেখাই। আপনাদেরকে প্যাকেটটা দেখাই, প্যাকেটটা আমরা দেখাই দিই যে এখানে প্যাকেটের গায়ে কিন্তু এখানে সবকিছু লেখা আছে। 16 ইঞ্চি, 3টা স্পিড মোড দেওয়া আছে, 100% কিন্তু কপার মোটা থাকবে। এবং 10 ঘন্টা আপনার টাইম দিতে পারবেন। আচ্ছা, ব্যাকআপ। জি, ব্যাকআপ মানে কি আপনি টাইমটা দিয়ে ইউজ করতে পারবেন। 10 ঘন্টা আমি 10 ঘন্টা ঘুমাবো, 10 ঘন্টা পরে অফ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, নিজে থেকেই উঠে কোনো অফ করা লাগবে না, যে আমার রিমোট আছে, রিমোটের মাধ্যমে আপনি অপারেট করতে পারবেন। ওকে, এই সাইডে কিন্তু ভাই সবকিছুই লেখা আছে। এই যে 16 ইঞ্চি স্ট্যান্ডার্ড স্ট্যান্ড ফ্যান, তারপরে এই যে 240 ভোল্টেজের। জি, আচ্ছা 50 ওয়াট। আর এই যে দেখেন 10 ঘন্টা টাইমার যে দেওয়া আছে, এটা কিন্তু লেখাই আছে। 3টা স্পিডের কন্ট্রোল আছে। এই যে সবকিছু ইচ এন্ড এভরিথিং এখানে কিন্তু লেখা আছে। এই যে রিমোটের, তারপরে ডিজিটাল ডিসপ্লে যেগুলো ভাইয়া বলেছে লেখা থাকবে। এবং ফ্যানের প্রতিটা ভিউয়ার্সরা দেখেন, এই ফ্যানের মডেলটা দেখে নেন আরেকবার। মডেলটা হবে আপনার NB3064। ওকে, নোভা আপনার 3064 মডেলটা হবে এই ফ্যানটা। আচ্ছা, এটা হচ্ছে 3064 মডেলটা। এই হচ্ছে ফ্যানের কালেকশন। তো ভাইয়া এটার প্রাইস কত থাকছে? এটা প্রাইস আমরা সব থেকে একেবারে রিজনেবল প্রাইস দিই, যেহেতু রমজান মাস শেষ পর্যায়ে আর কিছু রমজান বাট ঈদে কিন্তু আমরা একটা ঈদের অফারটাও থাকবে প্লাস রমজানের অফারটা থাকবে। একেবারে সব থেকে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো
মাত্র 8500 টাকায় দিব। 8500 টাকা দিব। মানে এটা কি ঈদের পরেও থাকবে? অনেকে চাইবে কিন্তু ভাইয়া হ্যাঁ, এই যে আপনার এখন তো গরম পড়তেছে, ঈদের পরে যে গরম থাকবে না, আরো বাড়তেও পারে, সেক্ষেত্রে আপনারা তাড়াতাড়ি কালেক্ট করে। আমাদের এটা কিন্তু স্টক থাকা পর্যন্ত এই 8500 8500 স্টক থাকা। আর ওয়ারেন্টি গ্যারান্টি ভাই কয় বছর? ওয়ারেন্টি থাকবে আপনার 1 বছর ফুললি, আপনার মোটরের ওয়ারেন্টি থাকবে, প্লাস পার্টসের ওয়ারেন্টি থাকবে 1 বছর, আর ফ্রি সার্ভিস পাবেন 5 বছর। 5 বছরের ফ্রি সার্ভিস। ওকে। তো মামুন ভাই, যদি সরাসরি কেউ দোকানে আসতে চায় সেক্ষেত্রে কিভাবে আসবে? লোকেশনটা? আমাদের ড্রেসটা হবে আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, শপ নাম্বার হবে 1, 2 এবং 21, 22, 23, গ্রাউন্ড ফ্লোরে হবে এটা। আচ্ছা, গ্রাউন্ড ফ্লোরে হবে। ওকে, আমি একটু আপনাদের সুবিধার্থে এটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডিএন স্টোর শপের নাম, আর এই যে লোকেশন হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, গ্রাউন্ড ফ্লোর, দোকান নাম্বার 1, 2, 21, 22, 23। ঠিক আছে, এখান থেকে স্ক্রিনশট রাখতে পারেন। আর আপনারা কিন্তু পেয়ে যাবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার ভিডিও স্ক্রিন অলরেডি দেখতে পাচ্ছেন। এই স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু যোগাযোগ করলেই হয়ে যাবে, তাই না ভাইয়া? হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কিন্তু আপনারা যোগাযোগ করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। তো মামুন ভাই, জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি, যারা নেবেন কিন্তু তাড়াতাড়ি নিয়ে যাবেন, স্টক কিন্তু খুবই সীমিত আছে। অবশ্যই, কারণ এই গরমটার মধ্যে, হ্যাঁ, যে গরম পড়ছে, এখন একটা ফ্যানে হয় না, একটা উপরের ফ্যানে হচ্ছে না কারো। কিন্তু আপনি উপরের ফ্যানে হবে না, একটা ফ্যান নেন নোভা ব্র্যান্ডের, বাট উপরেটা না কাজ করলেও আপনার টেবিল ফ্যানটা কাজ করবে। এটা খুবই ভালো একটা কোয়ালিটি। আমি যেটা দেখলাম, ফিল করতে পারছি সামনে থেকে। যদি আমি আপনাদেরকে একটু দেখাই, ফিল করতে পারছি যে বাতাসটা আলহামদুলিল্লাহ অনেক ঠান্ডা, একেবারে ন্যাচারাল একটা বাতাস পাবে। অবশ্যই। তো বিদায় নিয়ে নিচ্ছি। যা যেটা ভালো লাগবে, যেটা কি একটাই কালার, একটাই ডিজাইন, যেটা ভালো মানে এটা এখান থেকে স্ক্রিনশট নিয়ে জাস্ট স্ক্রিন থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভাইয়াদেরকে একটু নক করে দেবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।